ওয়েলকাম টু পুরী। আমরা পুরী চলে এসেছি, জাস্ট 1-2 কিলোমিটার, তারপরে আমরা হোটেল নেব। হাই গাইস, আজকে আমরা যাচ্ছি পুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন বাজে 5টা, সকাল 5টা, মানে ভোর 5টা। ভোর 5টা আর কি। তো আমরা আমাদের ফার্স্ট আর কি বাইক রাইড, পুরী, মানে লং রাইড ফর পুরী, অন্য একটা স্টেটে। তো চলো, এক্সাইটেডও অনেক এক্সাইটেড, একটু মনে মনে ভয় ভয় আছে যে যেতে পারবো কি পারবো না, কেমন করে যাব। তো চলো দেখি, চলো যাওয়া যাক। তো এখন বেজে গেছে 5:10, জাস্ট আমরা বেরোচ্ছি। এই যে রেডি, আমরা ফুল রেডি। তো চলো তোমাদের আমার বাইকটা দেখাই তোমাদের। এই যে এটা হচ্ছে আমাদের বাইক, যে আমাকে একদম নিয়ে যাবে আমাদের। এই যে সব রেডি। এই দেখো কটা বাজে, 5:12 বেজে গেছে, আর আমরা পুরোপুরি রেডি। এই হচ্ছে আমরা এখন বেরোবো, অন্ধকার, এখনো আলো হয়নি। তো চলো যাওয়া যাক। ভালোই অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। চলো বাইকটা স্টার্ট দিলাম, এবার যাওয়া যাক। একটু ঠান্ডাও লাগছে। এই সোজাটা দিয়ে যাব, ডান দিক দিয়ে গেলে একটু ঘোরা হবে, এটা দিয়ে শর্ট হয়। ও সকালের রাইডিংয়ে মজাই আলাদা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সুন্দর, ভালো লাগে। তো চলো, সামনে রেল গেট আছে। এই রেল গেটে তো মাঝে মাঝে গেট পড়ে যায়, এখনো তো মনে হয় এত সকালবেলা, তবুও মনে হয় গেট পড়ে যাবে। দেখি কি হয়। হ্যাঁ, এই বাঘাযতীন রেল গেটে তো প্রায় প্রতিদিনই আমাকে দাঁড়াতে হয়। এটা লোকাল ট্রেন, সোনারপুর লোকাল হবে। চলে এলাম, এটা এক্সাইড মোড়, ডান দিকে পার্ক স্ট্রিট, বাঁ দিকে এসমোবাজি রোড। সোজা গিয়ে আমরা বিদ্যাসাগর সেতুর দিকে এগিয়ে যাব, সোজা বিদ্যাসাগর সেতু। সকালের ওয়েদার দারুণ লাগছে। চলে এলাম বিদ্যাসাগর সেতু। ওফ, দারুণ ওয়েদার, সুন্দর ফাঁকা রাস্তা, রাইডিংয়ের মজাই আলাদা। রাস্তাটা সুন্দর লাগে, হেভি লাগে, রাস্তাটা খুব সুন্দর লাগে। সামনে গিয়ে একটু দাঁড়াবো, ব্রিজটা হেভি লাগে, সুন্দর লাগে। ব্রিজটা ক্রস করার পরে টোল ট্যাক্স পড়বে, তারপরে কোনা রোড হয়ে গিয়ে সামনে গিয়ে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু জল খেতে হবে। সকালে বেরিয়ে জল খাওয়া হয়নি। ব্রিজটা খুব সুন্দর লাগে, হেভি লাগে ব্রিজটা। এটা হচ্ছে বিদ্যাসাগর সেতু। জল থাকলে সুবিধা হয়। গেলাম, হ্যাঁ। আচ্ছা, এটা চলে এসছে দেউলটি, এটা দেউলটি, বুঝেছো? আর সামনে হচ্ছে রূপনারায়ণ নদী। না না, কোলাঘাট, এই দেউলটি পার করে তো কোলাঘাট। হ্যাঁ, রূপনারায়ণ নদী ব্রিজ।
সামনে কোলাঘাট ধাবা পড়বে, ধাবায় গিয়ে আমরা টিফিনটা সেরে নেব। সুন্দর একটা প্লেন টিফিন, এই যে সুন্দর পরোটা ঘুগনি, নাইস। আমরা রয়েছি এখন কোলাঘাটে। কোলাঘাটের এই যে হোটেল, এই যে আমাদের বাইক, দারুণ জায়গা, দারুণ এই জায়গায় গিন্নি। আমাদের টিফিন হয়ে গেল, আমরা এখন বেরোচ্ছি। কটা বাজে গো ভাই? 7:46। কোলাঘাট বাইপাস দেখি। পরোটাটা খুব টেস্টি ছিল। বলা খুব সুন্দর ছিল খেতে, খুব রোদ তাকানো যাচ্ছে। Yes. পরোটাটা খুব টেস্টি ছিল। দেখিয়ে দাও কি তারামার হোটেল। আমার হোটেল, এই হোটেলে এসে পরোটা খেয়ে যাও। হ্যাঁ, আমাদের কোলাঘাটের টিফিন কমপ্লিট। 7:50 বাজে, এখন বেরোলাম। সোজা রাস্তা দেখাচ্ছে, বাদিকে একটা চলে গেছে আর একটা রাস্তা সোজা গেছে। বাদিকে দীঘা, সোজা খড়গপুর। খড়গপুর হয়ে তো দেখিয়েছো না, বাদিকে হলদিয়া। এটা একটা পেঁচানো টাইপের রাস্তা, খুব জটিল। ঠিক আছে তো? আমরা এখন একটু জল ব্রেকের জন্য দাঁড়িয়েছি। এটা কোথায় যে এলাম? এটা হচ্ছে জলেশ্বর টোল ট্যাক্স গেট। এটা একটা সুন্দর ব্রিজ, একটা বিশাল বড় নদী দেখতে পাচ্ছি। এটা মনে হয় সুবর্ণরেখা নদী। দারুণ লাগছে নদীটা, বেশ বড়। সামনে একটা মন্দির রয়েছে, সামনে একটু ওই ছাওয়া গাছে ছায়া একটু দাঁড়াবো, দারুণ লাগছে বেশ। দেখো একটু দাঁড়িয়েছি আর তোমাদের সাথে সুবর্ণরেখা নদী তোমাদের দেখাবো বলে একটু দাঁড়িয়েছি। এই যে দেখো, কটা বাজে? 10:35। মোটামুটি আমি এসি 220 কিলোমিটার, আর রয়েছে 180 কিলোমিটার। ইয়েস, 220 কিলোমিটার চলে এসেছি, আর রয়েছে 180 কিলোমিটার। এবার টানা চলে যাবো বালাসোর থেকে ভুবনেশ্বর। তো চলো, লেটস গো। জলেশ্বর, আমরা উড়িষ্যা ঢুকে গেছি। উড়িষ্যার রাস্তা দারুণ, খুব সুন্দর রাস্তা। সামনে বাইকাররা যাচ্ছে 3-4 জন, তার সাথে আমরাও রয়েছি। দারুণ রাস্তা, হেভি রাস্তা। আমাদের ফল ব্রেক হচ্ছে। আমাদের ফলটা খাওয়া প্রায় শেষের পথে। এবার আমাদের বেরোতে হবে। কটা বাজে? 12:30 বাজে। ঘড়ি 12:30। 12:30 বাজে। তো আর কি, অনেকটা রেস্ট হয়ে গেল। বেশ এখানে সুন্দর হাওয়া হচ্ছে। এই দেখো গাছের সুন্দর হাওয়া। ফল খেতে ব্যস্ত, আর খুব বিজি রোড। হাইওয়ে তো বিজি হবেই, এই রোডটা খুব বিজি দেখাচ্ছে। হ্যাঁ,
ফল টল খেয়ে নিই। চলো দেখি আর কতক্ষণ লাগে যেতে। জয় জগন্নাথ। আমরা এখন প্রায় কটকের কাছাকাছি, তবে আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা একটা ধাবা দেখে দাঁড়াবো লাঞ্চ করবার জন্য। দেখি সামনে কেমন একটা ধাবা দেখতে পাচ্ছি, দেখি দাঁড়াবো ওখানে। তো ফ্রেন্ডস, আমাদের প্রচুর খিদে পেয়েছিল, তাই আমরা একটা হোটেল দেখে খেতে বসে পড়েছি। এই যে দেখো, 2টো প্লেট একাই খাবে বলছে, এত খিদে পেয়েছে, বলছে 2টো প্লেট নাকি ওই একাই খাবে। তো দেখো খাবারে কি কি আছে, রাইস আছে, স্যালাড আছে, আর কি এটা কি একটা চাটনি, এটা সেদ্ধ, একটা সেদ্ধ, একটা সবজি, তিনটে ভাজা, তো এখানে দুটো ভাজা আর একটা সেদ্ধ, আর এখানে আছে ডাল, আর এখানে আছে মাছ, আর এখানে একটা সবজি আছে। তো চলো দেখি খেয়ে কেমন। শুধু ঝোলটা খাইনি, সর্ষে বাটা, তাই খাওয়াটা দেখুন, বাকি সব খেয়ে নিয়েছি। এত খিদে পেয়েছে ওর, সব পেট পুরো বেরিয়েছে, তাই এটা সর্ষে দেওয়া ঝোল বলে এটা খাইনি। লাঞ্চ সেরে আমরা খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম। খাবারটা খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে, ও খুব ভালো খেয়েছে বললো। ওয়েলকাম টু পুরী। আমরা পুরী চলে এসেছি, জাস্ট 1-2 কিলোমিটার, তারপরে আমরা হোটেল নেব। ও সরি, 6 কিলোমিটার বলছে। তো যাই হোক, 1-2 কিলোমিটার থেকে হোটেল স্টার্ট হয়ে যায়। তো পুরী আমরা ফাইনালি চলে এসেছি। এখন বাজে হচ্ছে 5টা 20-25 হবে। হ্যাঁ, 5টা 45 বাজে এখন পুরীতে। তো দেখা যাক কী হোটেল পাওয়া যায়। আমরা ফাইনালি পুরী ঢুকে গেছি। জয় জগন্নাথ। ডান দিকে সুন্দর দৃশ্য, পুরো সমুদ্র, বাঁ দিকে রয়েছে সারি সারিভাবে হোটেল। আমরা গিয়ে এখন হোটেল খুঁজে নেব, দেখব কোথায় ভালো হোটেল পাওয়া যায়, তবে পেয়ে যাব আশা করছি। আমাদের টোটাল সময় লাগলো 12 ঘন্টা, সমস্ত রেস্ট নিয়ে। আর খুব বেশি জোরে চালাইনি বাইক, মোটামুটি অ্যাভারেজ স্পিড 75 কিলোমিটার/আওয়ারে। খুব সুন্দর জার্নি করলাম, কোনো টায়ার্ডনেস অত আমরা হইনি খুব একটা। রাস্তা খুবই সুন্দর ছিল, তোমরা দেখতেই পেলে। আমরা ট্রিপটা দারুণ এনজয় করেছি। চলো দেখা যাক হোটেলটা। হ্যালো গাইস, আমরা রুম পেয়ে গেছি। এতক্ষণ রুম খোঁজাখুঁজি করার পরে রুম পেলাম। এই যে দেখো রুমটা, বেশ রুমটা আমরা ভালো পেয়েছি। আমাদের রুমটা পছন্দ। কি তোমার পছন্দ? তো হ্যাঁ, পছন্দ হয়েছে, টায়ার্ড হয়ে গেছে। ওকে, তাহলে ব্লগটা এখানেই শেষ হচ্ছে। নেক্সট আমরা জয় জগন্নাথ। নেক্সট আমরা কোথায় কোথায় যাচ্ছি, মন্দিরে কিভাবে পুজো দেওয়া হয়, কখন দেওয়া হয়, কখন আমরা যাই, সেসবের একটা ভিডিও আমি বানাবো আমরা।
তো সাথে দেখো, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। জয় জগন্নাথ, টাটা।